এত বড় ত্যাগ কারোর জন্য না, নিজের জন্য আর কি। যে আবার বিয়ে করলাম, বউ হঠাৎ এসে গেল, ঝগড়াঝাটি, সংসার অশান্তি, দরকার নাই। ও যদি আসতে চায় আসুক, না থাকলে আমি সারা জীবন এভাবে থাকবো। ত্যাগ শুধু আমার সন্তানদের নিয়েই, যে আমার সন্তানের জন্য কারো ভাগিদার করতে চাই পুরো না। নামটা কি ভাই আপনার? আমার নাম হলো দিল মোহাম্মদ। দিল মোহাম্মদ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন আপনাদেরকে জানাচ্ছি সুস্বাগতম। দর্শক, এই মুহূর্তে রয়েছে আমরা কেরানীগঞ্জ কাঁঠালতলী। রয়েছে একজন খামারি ভাই, যে মানুষটির জীবনে অনেক কষ্ট রয়েছে, দুঃখ রয়েছে। আমরা আজকে তার এই খামার জীবন থেকে যদি করে সংসার জীবন থেকে শুরু করে টোটাল বিষয়গুলো একটু জানার চেষ্টা করব। আর সবাই বলে এই খামার করে নাকি লস হয়, আসলে কতটুকু লস? একজন ছোট্ট খামারি, এই ছোট্ট উদ্যোক্তা, আমরা এই ভাইয়ের কাছ থেকে পুরো বিষয়টা একটু জানার চেষ্টা করবো। চলুন দর্শক, আমরা কথা বলবো এই ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই, কেমন আছেন আপনি? আছি আলহামদুলিল্লাহ। ভালো আছেন? আল্লাহ রাখছে ভালো। আমাদেরকে একটু বলবেন যে আমরা আপনার ক্যামেরার সামনে যখন আসেন নাই, যখন এমনিতেই আপনার সাথে আলোচনা করেছিলাম, তখন আপনার অনেক কষ্টের কথাগুলো শুনলাম। এত কষ্টের মধ্যে কিভাবে আপনি হাসেন? কষ্ট থাকলেও হাসতে হয়। কষ্ট মনে করি না, কারণ কষ্ট মনে করলে কষ্ট হয় আর কি। খামারের সম্পর্কটা একটু পরে আসি। আগে আপনাদেরকে একটু বলেন যে আপনার ছেলে মেয়ে কয়টা, বউ বাচ্চা কোথায়? আমার ছেলে একটা। 4 ছেলে ছিল, 3 ছেলে মারা গেছে। এখন এক ছেলে আছে, 10 বছর বয়স। সে ক্লাস 4-এ পড়ে আর কি। ক্লাস পড়ে পড়ে। সন্তান দেখছি না, বউ দেখছি না, কারণটা কি? কারণ বউ থাকে না, বউ বাবার বাড়ি থাকে। বউ বিয়ের শুরুতে বাবা মার কথা শোনে আর কি। এই সংসারের কথা মানে না, শোনে না। শ্বশুর শাশুড়ি সেবা যত্ন এসব একটা মেয়ের এসব বোঝা উচিত। বুঝি, যা জানি, আমার ছোট ছোট বন্ধু বিয়ে হয়েছে, শ্বশুরবাড়ি থাকে, ভালো মন্দ বুঝে, কিন্তু সংসার কি জিনিস এখনো বুঝে না। সংসার চিনে না এখন। 4 সন্তানের মা, তারপরেও বুঝে না। কারণ ভালো থাকে, কিছুদিন থাকলে বাবা মা যখন ফোন দিলে তখন মাথাটা এলোমেলো হয়ে যায়। জিজ্ঞেস করে যে কি হয়েছে, ভালো লাগে না, বাড়ি যাবো, চাকরি করবো। মানে চাকরির নেশাটা বেশি আর কি। উনি আবার গার্মেন্টস চাকরি করছিল। কোথায় কোথায় ছিলেন উনি, একটু বলবেন কারণ উনি আমাদেরকে? ছিল মিরপুর গার্মেন্টসে চাকরি করছে। বিয়ের আগে করছে কতদিন তা জানি না, কিন্তু আমার সাথে চলাকালীন ছিল, মানে 10 মাস 11 মাসের মতো চাকরি করছে আর কি। 11 তারপর আমি মাসে চাকরি করাইনি। যে কোনো বিয়ে বিদেশে গিয়েছিলেন কিনা? না, আমি বিদেশে যাই না। আমি 19 বছর চাকরি করছি গার্মেন্টসে। আপনি 19 বছর 19 বছর গার্মেন্টসে চাকরি গার্মেন্টস করছেন। চাকরি করছি। আপনার ওয়াইফ গিয়েছিল কিনা? উনি বাইরে গেছিল, সৌদি গেছিল। আমরা সবাই জানি যে প্রবাসী ভাইয়েরা বিদেশে গিয়ে বইয়ের কথা মনে রাখে না, কিন্তু এখন এখানে দেখতেছি যে আপনার স্ত্রী বিদেশে গিয়ে এখন স্বামীর কথা মনে রাখে না। হ্যাঁ, উনি টাকা পয়সা কামাই করছে মোটামুটি। আমার মিথ্যা বললাম না, 70,000 টাকা দিচ্ছে। আর বাকি টাকা উনি কি করছে উনি জানে আর কি। কত বছর বিদেশ ছিলেন? 4 বছর ছিল। এটা কি বিদেশে থাকার কারণে কি বউ আপনার কথার না কমেন্টের না, বাইরে? বিদেশে থাকার কারণে না। বিদেশ থেকে গেছে এই 4 বছরে, বাইরে আসছে 1 বছর, 5 বছর। আর বিয়ে হয়েছে তো 17 বছর। তখন তো এরকম, বিয়ের পর থেকে এরকম। বিয়ের শুরুতে বলছিল যে বাবা মা নাই, যে গরিব মানুষ, সেই বলে বিয়ে করছিলাম, যে অসহায় গরিব মানুষ, বাবা আছে, সৎ মা ঘরে। কিন্তু বিয়ের পর দিয়ে সবই মিথ্যে। সৎ মা না, বাবা আছে, মা আছে, ভাই বোন সব আছে। শুধু ছলনা করে আর কি বিয়ে হয়েছে আর কি। মানে প্রথম বলছে যে বাবা মা কেউ নেই, কেউ নাই আর কি। আপনি ওইভাবে আবেগে পড়ে বিয়ে শাদী করেন তাকে। গরিবের মেয়ে যে বিয়ে করলে হয়তো বা ভালো হইব, বা আমাদের ফ্যামিলির সাথে মিশতে পারবো, এই বুঝে আর কি বিয়ে। মানে আপনার স্ত্রী কি আপনাদের সাথে একটু নিয়ম? আমাদের থেকে নিয়ম। মানে তারা একটু গরিব, আপনারা একটু গরিব, অর্থবিত্ত দিক দিয়ে একটু ভালো আছেন, ওনাদের সেই থেকে কারণে ভালো আপনি আছে। গরিব ফ্যামিলি দেখে বিয়ে করছেন। বিয়ে করছি। ফলাফল কি? ফলাফল তো ভালো পাই নাই। আমি তো টাকা পয়সা চাইনি। টাকা পয়সা দিয়ে আমি অন্য জায়গায় আরো বিয়ে করতে পারতাম। আমার ভালো সম্বন্ধ আসছিল, এখনো আসে, কিন্তু আমি করব না। আগেও করি না, এখনো করব না। ভাই, আপনাকে দেখে কিন্তু 4 সন্তানের বাবা মনে হয় মনে না। হয় না, আসলে হয় না। কারণ আমি 19 বছর বয়সে বিয়ে করছি। এখন আমার বয়স হলো 35 বছর। 35 বছর। হ্যাঁ। তো নতুন করে কি আবার সংসার করার ইচ্ছা আছে কিনা? না, বউ কি না। আসবে? বউ আসবে না, বিশ্বাস আসবে না। কারণ আর আসলেও আসতে পারে, কিন্তু আমি বিয়ে করব না। আপনি বিয়ে করবেন না, না? বিয়ে করব না। নতুন করে সংসার আশায় আছেন যদি 4 সন্তানের মা আবার ফিরে আসে? কারণ সংসার করব না এই কারণেই। সংসার আবার বিয়ে করলে ছেলে মেয়ে হইব, সংসার বাড়বো, তখন ঝামেলা। জায়গা দিতে হইব,
সন্তান যে লালন পালন করবো তা ভয় পাই না, তা কষ্ট পাবো না, কিন্তু যে জায়গা জমি দিতে হবে, এই মুহূর্তে জায়গা জমি কিনতেও পারবো না, দিতেও পারবো না। যাই আছে যতটুকু আছে, আমার একটা ছেলে আছে, আমার ছেলের জন্য আর কি। মানে ছেলে যেখানেই থাকুক ছেলের জন্যই সবকিছু ছেলের থাকবে। জন্য আমি সবকিছু করবো। নতুন আমি যে একটা বাবা হয়ে ছেলের জন্য মানে যা ভাবি, কিন্তু বাবা উচিত ছিল মার, কিন্তু কিন্তু আমার মার এইসব মানে সন্তানের প্রতি কোনো মহব্বত নাই। এই যে গেছে, ছেলের প্রতি কোনো ই নাই, টান নাই, খোঁজ খবর নাই যে আমার ছেলে কোথায়? ছেলে আছে আশেপাশে ও খেলাধুলা ছেলেও করছে। আপনার কাছে? আমার কাছে, মার কাছে যায়নি তো। মানে ছেলের বয়স কত? 10 বছর পড়ছে, এই ডিসেম্বরে 10 বছর পড়ছে। মানে ছেলেও আপনার কাছে, আমার কাছে। কিন্তু বউ খোঁজ নেয় না, ছেলের সাথে কথা বলে না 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 প্রতিদিন? না, ছেলেও মায়ের প্রতি টান নেই, মারও ছেলের প্রতি টান নাই। আমার পলাই যে মানে বাবারই পাগল, মার জন্য পাগল না, মার জন্য পাগল না এই কারণেই মা তো ছেলের এরকম সেবা যত্ন করে না। যে মার যে একটা ভালোবাসা ছেলে তো ওরকম পায় নাই, কিন্তু আমি একটা পুরুষ মানুষ হয়ে আমি যতটুকু ছেলের মানে যথেষ্ট সারা বাবা জীবন মার রিপোর্ট আদর করেছি দেখি। যে প্রবাসীরা বউর সাথে যোগাযোগ করে না, প্রবাসীরা অন্য যে মেয়েদেরকে নিয়ে ভেগে চলে যায়, ওর খোঁজ খবর রাখে না এবং সন্তানের খবর রাখে না। এখন দেখছি যে প্রবাসী বউ তার স্বামীর খবর রাখে না, সন্তানের খবর রাখে না, স্বামীকে ছেড়ে নিজের ইচ্ছাতান্ত্রিক চলতেছে, বাসায় আসারও চিন্তা করে না, সন্তানের খোঁজ খবর নেওয়ার চেষ্টা করে না, খেয়ে আছে কিনা না খেয়ে আছে সেটারও খোঁজ রাখে না। আপনি একজন স্বামী, আপনার কাছে কেমন লাগে ভাই? কেমন লাগলো ভাবলে তো খারাপ লাগে যে আমার ছোট বোনদের বিয়ে হয়েছে, বা আমার সাথে যারা ছিল বিয়ে হয়েছে, কি সুন্দর সংসার করতেছে, যে আমার তো মনে চায় যে এরকম সুখী সংসার করতে, কিন্তু বিয়ে করার পর তো সুখ পাই নাই। তো বিয়ে করবো না আরো এই কারণেই যে আপনি জানতে চাইছেন যে আমার বাবাও দুইটা বিয়ে করছিল। কারণ বিয়ে করছে, আমার বাবা প্রথম বিয়ে করছে, বউ মারা গেছে, এখানে ছেলে মেয়ে ছিল, তারপর আবার বিয়ে করছে, বউ মারা গেছে, মানে বাচ্চা পালার জন্য। পরে আমার মা 3 নম্বরে আসছে আর কি। তা আমার মা ছোট থেকে ওই ভাই বোনদের লালন পালন করছে, অনেক সেবা যত্ন করছে। বিনিময়ে এখন বড় আমরা জানতাম যে আমরা 2 ভাই 5 বোন, কিন্তু এখন জানি যে না, আমরা আমাদের এই সৎ ভাই, কারণ সৎ ভাই এই কারণে ভাই বাইরে গেছে, আমার মা বিয়ে শাদী করাইছে, আত্মীয়র মধ্যে করাইছে, বাইরে গেছে, টাকা পয়সা হয়েছে, আমাদের আর খোঁজ খবর নেয় না। আমাদের অল্প একটু জায়গা জমি সম্পত্তি এটি নিয়ে ভাই ভাই নিয়ে অনেক দ্বন্দ্ব ঝগড়া। আমিও চাই না যে এরকম আর সংসার বাড়াইতে, যে আমার ছেলের আর কারোর সাথে দ্বন্দ্ব মানে বাজাইতে আর কি। মানে আপনার যা কিছু আছে তা যেন আপনার সন্তানে আমার পায়, আর সন্তানের, আপনার হ্যাঁ। সন্তানের সাথে যাতে আরেকটা বিয়ে করে আরেক সন্তান হলে সেই সন্তানের সাথে যে বিরোধ এবং হ্যাঁ, কষ্টটা না হয়। না হয়, আমি সেটা চাই না আর কি। আমরা আপনার সংসার জীবনের অনেক কথা শুনলাম, আসলে এটা কথা বলতে গেলে শেষ হবে না, এক কথায় বলা যায়। আমাদেরকে একটু ভাই বলবেন, গরুর খামার করে নাকি মানুষের লস, লস এটা কতটা সত্য? আপনি একজন খামারি, একজন কৃষক এখন এই মুহূর্তে, তো লস খামারটা করার কারণটা কি একটু বলবেন? খামারটা করার কারণ হলো আমি চাকরি করছি, চাকরি করে মাসে 18-20 হাজার টাকা বেতন পাইছি, সংসার ভালো চলছে। যে আমার ছোট থেকে অনেক স্বপ্ন ছিল আর কি, অনেক গরু পালবো, আমি ছাগল পালতাম, 30-35টা ছাগল ছিল, প্রায় ছাগলগুলো বিক্রি করে দিছি, দিয়া অন্য অন্য কাজ করছি। আমি একটা দোকান আছে, ইলেকট্রিক দোকান আছে, যে আমার মেয়ের জামাই আমার বন্ধু ছিল আর কি, আগে একসাথে ব্যবসা করতাম, পর আমি নিজে পছন্দ করে আর কি মেয়ের বিয়ে দিছি। যে আমার বন্ধুর সাথে আমার শেয়ারে ব্যবসা আছে, ইলেকট্রিক দোকান আছে। তারপর ওই একটা ছোট বাচ্চা কিনছিলাম 76,000 টাকা দিয়ে আর কি। বাচ্চাটা কোনটা ভাই? ওই যে সাদা, ওইটা পাকড়াটা। মানে এটা বাচ্চা? হ্যাঁ, এটা তো বড় হয়ে গেছে ভাই। বাচ্চা কিনছি, কেনার পরে ওইটাই আমি ছোট থেকে মানে লালন পালন কইরা পরে যে বীজ দিছি, পারে যে প্রথমেই বাচ্চা হইছে, প্রথম বাচ্চা এটা। প্রথম বাচ্চা কোনটা? এটা? হ্যাঁ, প্রথম এটা হলো প্রথম বাচ্চা হ্যাঁ, আপনার খামারে? হ্যাঁ, 6 মাস বয়স হয়েছে। 6 মাস। আর এগুলো কি পর আবার কিনছেন? হ্যাঁ, এগুলা কিনছি আর কি। এগুলা কি ষাঁড় বাচ্চা না গাভী বাচ্চা? ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা। এগুলা কি মানে হলো আপনার কোরবানির জন্য চিন্তা ভাবনা করছেন? কোরবানির চিন্তা ভাবনা করছি, কারণ এই প্রথম বিয়ানেই 2 বেলা 22 লিটার দুধ হয়। প্রথম বিয়ানে? হ্যাঁ, প্রথম বিয়ানে যদি 2 বেলায় 22 লিটার দুধ হয়, তাহলে তো দ্বিতীয় বিয়ানে আরো বাড়বে ভাই। হ্যাঁ, সেটা আশা আছে, লোকজন বলে। আমি একটু লস হয়েছে হয়তো আমার ভুলের কারণে, বা আমার ভাগ্য কিনা আমি জানি না, যেটা সত্য সেটাই। আরেকটা গাভী ছিল, যে কিছুদিন আগে মানে সত্য উঠতে গিয়ে আর কি 2টা পা 2 থেকে চলে যাওয়ার কারণে মানে নষ্ট হয়ে গেছে আর কি। 1,40,000 টাকা লস হয়েছে আর কি। ওটা হয়তো বা আপনার ভাগ্যে ছিল না, হ্যাঁ, হয়তো সেটা সেটা আর কি। মারা গেছে। কিন্তু হ্যাঁ। আমরা একটা জিনিস একটু জানি, আমার কাছে একটু ব্যতিক্রম লাগতেছে। সারা জীবন আমরা দেখেছি গরুর গলায় থাকে রশি, আর আপনার গরুর গলায় আছে তালা। তাহলে আমার চকের বাড়ি, তো চকের বাড়ি, সেই কারণে আর কি যখন আমি যতটা বাড়িতে থাকি তখন খোলা থাকে আর কি।
আজকে সকালবেলা যে বের হয়েছিলাম, রাতে তালাটা খোলানো হয়নি আর কি। খুলে তুমি গোসল করামু, খুলে রাখমু, রাত্রে আবার শোয়ার সময় আবার তালা মারে সময়। ঘরে মানুষ তালা দিতে দেখেছি, কিন্তু মানুষ সুটকেসে তালা দিতে দেখেছি, আলমারিতে তালা দিতে দেখেছি, কিন্তু মানুষের প্রয়োজনীয় জিনিসগুলোতে তালা দিতে দেখেছি, কিন্তু একজন পশুর গলায় তালা দিয়ে রাখা ভাই। পশুর ঘরে তালা মারা রাখার কারণে আমি বাড়িটা করছি 1 বছর হয়েছে, এখন মানে চারপাশে খোলা মেলা আছে, সেই জন্য আর কি তালা সিস্টেম এখন ওরকম নাই, সেই জন্য আর কি গরুর গলা আর কি তালা মারছি আর কি। গরুর গলায় তালা দিয়ে তালা মারছি চেন দিয়া, যেতে খুললে তো চোরা স্বভাবে খোলা যেতে পারে, তো রাখছি যেতে নাই আর কি। ওইগুলিতে মারেন নাই আপনার এই যে একটার গলায় তালা, হ্যাঁ কারণ কি? ওটি খুলছিলাম সকালবেলা, সবগুলাতে তালা দেন? সবগুলাতে? আল্লাহ একবার। যা হোক দর্শক, দেশে নাকি চোর ডাকাত কমে গেছে, গরুর গলায়ও তালা দিয়ে রাখতে হয় এখন, এমন একটা অবস্থান। আমরা পুরো বিষয়টা একটু জানলাম ভাইয়ের কাছ থেকে। ভাই তাহলে গরু পালন করে আপনি বলতেছেন লাভ আছে? হ্যাঁ আছে, লাভ আছে, লস নাই? না লস নেই। মনে করেন এটা যা দুধ পাইতেছি, এটা নিজে খাইতেছে, বা আমিও কিছু পাইতেছি এখান থেকে, বা একটা থেকে যদি 2টা 3টা পাইতে তো আরো লাভ আছে। যেসব খামারিরা বলে যে লস ভাই আর পারি না, আছে লস লাভ মিলাই দুইটাই, কিন্তু একেবারে লস যে তা না, লাভ লস দুইটাই মিলাই গেছে। ধন্যবাদ ভাই। আমরা চেষ্টা করব আমাদের এই ভিডিওর মাধ্যমে, যে আপনার স্ত্রী রয়েছেন তিনি হয়তোবা আমাদের এই ভিডিওটি দেখবেন, হয়তোবা আপনার কথাগুলো শুনবেন, যে আপনি চাইলে কিন্তু আরেকটা বিয়ে করতে পারতেন বা অন্য চিন্তা করতে পারতেন, কিন্তু আপনার মুখ থেকে আমরা চেষ্টা করেছিলাম যে আপনি আবার একটা বিয়ে করবেন, এই ধরনের একটা কথা বলবেন বা কি, কিন্তু দেখলাম যে না, আপনার একেবারে দৃঢ় বিশ্বাস যে আমি আর বিয়ে শাদী করবো না, আমার সন্তানের ভাগিদার বানাবো না, আর সন্তানের ভিতরে সম্পত্তির একটা যুদ্ধ লাগুক সেটা আমি করতে চাচ্ছি না, যাতে আমি বিপদে পড়েছি, আমি সেই বিপদ থেকে আমি অনেক কিছু শিখতে পেরেছি, জানতে পেরেছি, আমার সন্তান যাতে সেই ধরনের বিপদগামী না হয়, সেই কারণে কিন্তু আপনি বলেছেন যে আমি আর নতুন করে বিয়ে করবো না, যদি বউ আসে তো ভালো, যদি না আসে আমি আর বিয়ে শাদী করবো না। এত বড় ত্যাগ কার জন্য? এত বড় ত্যাগ কারোর জন্য না, নিজের জন্য আর কি। যে আবার বিয়ে করলাম, বউ হঠাৎ এসে গেল, ঝগড়াঝাটি, সংসার অশান্তি, দরকার নাই। ও যদি আসতে চায় আসুক, না থাকলে আমি সারা জীবনে বেঁচে থাকবো। ত্যাগ শুধু আমার সন্তানদের নিয়েই, যে আমার সন্তানের জন্য কারো ভাগিদার করতে। পুরো নামটা কি ভাই আপনার? আমার নাম হলো দিল মোহাম্মদ। দিল মোহাম্মদ, মানে যেমন দিল মোহাম্মদ তেমন তার কথা এবং কার্যক্রম, এবং সেই বিষয়গুলো দর্শক, আমরা যদি প্রতিটা সংসারে, প্রতিটা সমাজের মধ্যে যদি এই দিল মোহাম্মদের মতন যদি ভাইদের থাকেন, তাদের কথাগুলো শুনে যদি আপনারা একটুখানি শিখতে পারেন। বউ চলে গেছেন তো এখনই বিয়ে করতে হবে, বউ নেই কথা শোনে না, আমার এখনই বিয়ে করতে হবে, বউ পাশে থাকবে না, দরকার নাই, আমি আরেকটা বিয়ে করব। দর্শক, এই বিষয়গুলো থেকে পরিত্রাণ নিতে হবে। পাশাপাশি কিভাবে স্যাক্রিফাইস করলে নিজের সমাজ এবং পাশাপাশি নিজেদের সংসারে সুখ শান্তি ফিরে আসতে পারে, একটু কষ্ট আর একটু স্যাক্রিফাইসের জন্য। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।